আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বেকু দিয়ে কিভাবে রোডটুকু সমান করা হচ্ছে। কিভাবে একটি বেকু দিয়ে কাজ করতে হয়, এখানে বেকু দিয়ে কিভাবে রোড ক্লিন করছে, কিভাবে রোডটুকু বালিটুকু এদিক থেকে ওদিক নেওয়া হচ্ছে। খুবই খুবই সুন্দর একটি কাজ, খুবই সুন্দর একটি জব, এসির মতো বসে কাজ। আপনারা যদি এমন ধরনের কাজ জানেন, এমন ধরনের কাজ জেনে থাকলে অনেক রিকোয়ারমেন্ট আছে, অনেক ডিমান্ড আছে এইসব কাজের। কারণ কনস্ট্রাকশন সাইট আপনারা সৌদি আরবে প্রত্যেকটি স্থানে পাবেন। কনস্ট্রাকশন সাইটের ভ্যালু সব জায়গাতে আছে, প্রত্যেকটা কান্ট্রিতে কনস্ট্রাকশন চলতেছে, কনস্ট্রাকশনের ভ্যালু সব জায়গাতে আছে। সো আপনারা এমন কাজ শিখে আসুন, স্কিল ওয়ার্কার হয়ে আসুন, চললে ভালো কিছু হবে। দেখে পেলেন কীভাবে রোড সমান করা হচ্ছে, আপনাদেরকে দেখলাম কীভাবে লেভেল করা হচ্ছে। থ্যাংক ইউ ভেরি মাচ। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মনের কথা, এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ ভেরি মাচ। যে রোডটুকু সমান করা হচ্ছে, এখানে কিভাবে রোডটুকু সমান করা হচ্ছে বেকু দিয়ে, কিভাবে বেকু দিয়ে কাজ করতে হয় দেখাচ্ছি। দেখুন, এই যে রোডটুকু এখন সমান করবে, ওই যে অসাধারণ ওয়ার্ক, স্কিলড।